ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অর্চনাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকের আমার রেসিপি হলো সর্ষে বেগুন দিয়ে রুই মাছের রেসিপি। তো প্রথমে আমি এখানে 6 পিস মাছ নিয়ে নিয়েছি। তারপরে ওটার মধ্যে আমি হলুদ, লেবু এটা দিয়ে ম্যারিনেট করে রাখবো, আর দেবো সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা আর সর্ষের তেল। তারপরে আমি কিন্তু এই সর্ষে আর পোস্তটাকে ওভারনাইট একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো আমার কিন্তু হলুদটা মাখানো হয়ে গেছে। সর্ষেটা এবারে আমি বাটবো। দেখো মাছগুলো কিন্তু আমি এবারে ভেজে নেবো, তাই জন্য আমি নিয়ে নিয়েছি একটা ননস্টিকের কড়া, ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপরে আমি প্রত্যেকটা মাছকে এবারে দিয়ে দেবো ওর মধ্যে। 3টে মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো আমার কিন্তু সবকটা মাছ প্রায় ভাজা হয়েই গেছে। এবারে আমি একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে। তোমরা যারা যেরকম ঝাল খাও সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে পারো। চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এরপর বেগুনগুলো আমি কেটে নিয়েছি। এবারে কিন্তু ভাজবো বেগুনগুলো। বেগুনটা কিন্তু আমার গাছের। এবারে আমি কটা আলু কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। এই বেগুনটার সঙ্গে একসঙ্গে ভেজে নিচ্ছি। একদম ইলিশ মাছের মতন টেস্ট পেতে গেলে এই রেসিপিটা চটপট করে খেয়ে নাও, আর বলো কেমন হয়েছে। দারুণ লাগে কিন্তু খেতে। আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর হলুদ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু জল দিলাম। দিয়ে মশলাগুলো সবজিগুলোর সাথে একটু ভালোভাবে নেড়ে নিয়ে কষা মতন করে নেব। একটু নাড়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটা। দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি। তারপর একটু জল দিয়ে তোমরা যদি মনে করো গ্রেভি মতন করে খাবে তো করতে পারো। আমি একটু ঝোলঝোল করেছি হালকা মতন, খুব না, এটা যখন ফুটবে আরো কমে যাবে। এবারে আমি এক একটা করে ভাজা মাছগুলো দিয়ে দেবো। একদম ইলিশ মাছের মতন টেস্ট রুই মাছ। তো খেয়ে দেখো, আর অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। আর ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেশিক্ষণ না, ব্যাস হয়েই এসেছে। এরপর আমি একটু ঢাকা দেবো, দিয়ে আর ফোটানোর পরেই আমি নামিয়ে নেবো মাছটা।
আজকের মতন আমার কিন্তু রেসিপি এত অবধি। আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।